কালি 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 না রুই না মির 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 কে বিলরে আলহামদুলিল্লাহ আজকে মুবিন রেডি হইছো মুতে রেডি কিন্তু মাছ ধরে আমি খারা খারা মাছটা খেলে তাহলে সূর্য জ্বালা কালি বাউস হে মুবিন নি আর নিছে না ওরম ওরম ক্যাচিং এর বের তো তোমার ঠিক হয় নাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ওর কি কান খুবের মোর এখন নিয়ে যায় কম মাছ তোর বোকা মাছ নিয়ে যায় কম মেরা ক্যাচিং করতে পারো না ক্যাচিং তো করি কিন্তু আলহামদুলিল্লাহ এটা রুই মাছ হিট হইছে রাকিব ভাই কি দুইটা বাজিস দুইটা দুই কাটা দুইটা হিট হইছে খুব সুন্দর একটা রুই হইছে রুই না মির মির কা তো মির কি মির কে মির মিরকে মাছ রুই মাছ মির কে ভাই রুই আমি কই মির কে ভাই না না রুই মাছ রুই মাছ রুই মাছ ওই যে আমি তো পাশে শুরুতেই না মিরকে ঠিক আছে মিরকে তো লাল হইবে না লেস ওই মির ওই যাও ওই তো যাই হোক সুন্দর একটা মাছ হইল বসিটা খোলো আচ্ছা না লাভ দেন না ওদের ধরো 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 মাছটা ধরো ও মুখে না সব দেশে মুখ না তুললে তো রাষ্ট্র না এরকম ধরতে হবে এরকম আগে হ্যাঁ এই আলহামদুলিল্লাহ সুন্দর একটা মাছ আছে আমাদের রাকিব ভাই একটু তাকান ভাই কিছু বলেন আসসালামু আলাইকুম ভাইরা বিকেল থেকেই খুব সুন্দর ক্যাচিং আইডিয়া রাখছে যাই হোক আরও দেখি কি করা যায় কি হয় আপনাদের আপডেট দেওয়া হবে আবার